আসসালামু আলাইকুম। দেশের অলিগলি ঘেঁষে থাকা নান্দনিক সব জায়গা আর মানুষের জীবন গল্প তুলে ধরার নেশা নিয়ে আমি আশিক আহমেদ আছি আপনাদের সাথে আশিক আহমেদ ইউটিউব চ্যানেল থেকে। আজকের পর্বে আমরা দেখব হিমছড়ি ঝর্ণা আর হিমছড়ি পাহাড়। চলুন দেখা যাক। পাশে বসার জায়গা আছে, এদিক দিয়ে নেমে সেটা হবে এটা। এখান থেকে দূরবীক্ষণ যন্ত্রতে সমুদ্র দেখা যায়। হিমছড়িতে দেখার মতো জায়গা দুইটি, একটি হলো হিমছড়ি ঝর্ণা আর একটি হলো হিমছড়ি পাহাড়। হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র। আমরা হিমছড়িতে আসছি। আমরা প্রথমেই টিকিট কাটলাম, একটি টিকিট। এক টিকিটেই দুইটি জায়গা দেখতে পাচ্ছি, সেটা হলো হিমছড়ি ঝর্ণা আর হিমছড়ি পাহাড়। সিঁড়ি আছে, সিঁড়িতে উঠতে হবে। প্রথমে দেখেছিলাম হিমছড়ি পাহাড় আর তারপরে দেখেছিলাম হিমছড়ি ঝর্ণা। হিমছড়ি পাহাড় যেহেতু অনেক উঁচু জায়গা, অনেক পরিশ্রমের কাজ, সিঁড়ি দিয়ে উঠতে হবে। এজন্য আমি সাজেস্ট করব যে আপনারা প্রথমেই ঝর্ণাটা দেখে আসতে পারেন। আর যেহেতু পরিশ্রমের কাজ পাহাড়ে ওঠা, যেহেতু অনেক সিঁড়ি বেয়ে পাহাড়ে উঠতে হয়, তার কারণে শরীর অনেক ঘামবে। আমি সাজেস্ট করব যারা হার্টের রোগী আছেন বা প্রেশারের রোগী, যারা বেশিক্ষণ হাঁটতে পারেন না, তারা এখানে না ওঠাই ভালো। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মাঝে মধ্যে সতর্কবাণীও আছে যে ওখানে ধূমপান নিষেধ, হার্টের রোগীরা ওপরে উঠবেন না, এসব আপনারা দেখে নেবেন। সিঁড়ি দিয়ে ওঠার পরে যদি গা দুর্বল হয়ে যায়, শরীর দুর্বল হয়, বসে থাকার জায়গা আছে, রেস্ট নিয়ে আবার পরবর্তী একটা সিঁড়ি উঠতে হবে। আস্তে আস্তে উঠবেন, তাড়াহুড়া করার দরকার নেই। রেস্ট করে নিয়ে তারপরে আবার পরের সিঁড়িটা উঠবেন। যেহেতু শরীর ঘামবে, এখানে একটা নিউট্রিশনের ব্যাপার আছে। যেহেতু অনেক উঁচু উঁচু সিঁড়ি বেয়ে উঠতে হবে, একটা পরিশ্রমের বিষয়। আমি সাজেস্ট করব আপনারা শুকনো খাবার বা খেজুর জাতীয় খাবার বা পানির সঙ্গে নিয়ে উঠতে পারেন। এটা খেলে আপনাদের নিউট্রিশনের ঘাটতিটা পূরণ হবে। কিছু সিঁড়ি বেয়ে ওঠার পরে বিশ্রাম করার মতো কিছু জায়গা আছে, ওখানে দোলনা আছে বা বসার জায়গা আছে। এগুলোতে রেস্ট করে বা বিশ্রাম করে আপনি পরবর্তী সিঁড়িতে আবার আরও উপরে উঠতে পারেন। তো এভাবে আপনি বিশ্রাম নিতে নিতে পাহাড়ের ওপরে উঠতে পারেন। সিঁড়ি বেয়ে ওঠার সময় আমার মনে হচ্ছিল বারবার যে আমি নেমে যাই, আমি কেন উঠলাম, আমি আর উঠতে পারবো না, আমার অনেক কষ্ট হচ্ছে। তো তবুও আমি উঠি। কিন্তু ওঠার পরে যখন আমি সর্বোচ্চ পাহাড়ে মানে সর্বোচ্চ চূড়ায় উঠলাম পাহাড়ের, তখন আমার আসলে অনেক ভালো লেগেছিল। এত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য যা আমার নজর কাড়ে। আমি পাহাড়ের ওপরে ওঠার পরেই সমুদ্রর সম্পূর্ণ সমুদ্রের ভিউটা দেখতে পাই। আর সমুদ্রের যে একটা ঢেউয়ের যে গর্জনটাও আমি স্পষ্ট শুনতে পাই। ওঠার পরে এখানে একটা দূরবীক্ষণ যন্ত্রের টাওয়ার আছে, যে দূরবীক্ষণ যন্ত্র আছে, টিকিট কাটিয়ে আপনি দূরবীক্ষণ যন্ত্র দিয়ে সমুদ্রের যেখানে চোখ দিয়ে দেখা যায় না সেই জায়গাটুকু দেখতে পারেন। অস্বাভাবিক বাতাস, অস্বাভাবিক সুন্দর, নজর কাড়ার মতো পরিবেশ। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় দোকান আছে, সেখানে আপনি খাবার কিনে খেতে পারেন। এখান থেকে এই সি বিচের ভিউটা খুব সুন্দর, মানে অস্থির লাগে দেখতে। বাতাস, কি শান্তি। আর সমুদ্রের যে গর্জন, পানির যে গর্জন, সেটা উপভোগ করা যায় এখান থেকে। খুবই ভালোভাবে শব্দটা আসে। অনেকটা সময় কাটাই, কিন্তু আমাদের নামতে হবে। আমার আর নামতে ইচ্ছে করতেছিল না, কেননা ওই জায়গার সৌন্দর্য এত ভালো লেগেছিল আমার
কিন্তু ফাইনালি আমাকে নামতে হলো। নামার পরে আমি হিমছড়ি ঝর্ণাতে আসি। ঝর্ণাতে আসার পরে যা দেখতে পেলাম, ঝর্ণার যে একটা কঙ্কর শব্দ, একটা কলকল শব্দ, সেই শব্দ আমার মনটা কেড়েছিল। আমি ঝর্ণার আসার পরেই ঝর্ণার পাশে চলে যাই এবং ঝর্ণার পানি আমার গায়ে ছিটকে আসে। ছিটকে আসার পরে আমার মনটা মনে হচ্ছিল ঝর্ণা আমাকে দুহাত জড়িয়ে আমাকে ঝর্ণার ভেতরে নিচ্ছে। আমি ঝর্ণার বুকে চলে গেলাম এবং আমি ঝর্ণার প্রেমে পড়ে গেছি। এই যে একটা ভালো লাগা, এটা না আসলে আপনি বুঝবেন না। ঝর্ণার পানি এতটাই ঠান্ডা, এতটাই স্বচ্ছ, অনেকেই আছে যে খাওয়ার জন্য বোতলে করে পানি ভরে নিচ্ছিল। অনেকেই গোসল করতেছিল। আপনারাও চাইলে গোসল করতে পারেন। ঝর্ণার শীতল পানিতে গা ভিজিয়ে আপনিও শীতল হতে পারেন। ঝর্ণা দেখার পরে বের হয়ে আসি। এই ছিল আমার সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আপনাদের ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।